হ্যালো বন্ধুরা, তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম সেটা অলরেডি আজকেই পার্সেল হয়ে এসেছে। এইমাত্র পেলাম আমি। সেটা আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম অয়েলের জন্য। হগ হেয়ার, ফ্ল্যাট হগ হেয়ার এইমাত্র আসলো। বেশ সুন্দর প্যাকিং। তোমাদেরকে এবার দেখাই আমি যেটা নিয়ে এসেছি সেটা। এটা অ্যাকচুয়ালি বাস্টোর হগ হেয়ার, এবং আমি কাজ করেছি এর আগে বাস্টোর তুলিতে। দারুণ কাজ হয়। সেই জন্যই আমি নতুনভাবে অর্ডার দিয়েছি আবার কাজ করার জন্য। যদিও ওয়াটার কালারে আমি বাস্টো ইউজ করি, খুব ভালো তার ইয়েগুলো। সেই জন্য আমি অয়েলের জন্য অর্ডার দিয়েছি, আবার নতুনভাবে অর্ডার দিয়েছি। অলরেডি আমার কিছুদিন আগে একটা এক্সিবিশন হলো, পেন্টিং এক্সিবিশন। সেখানে 24-36 প্রায় 5টা ছবি কমপ্লিট করার দরকার ছিল। তো 5টা ছবি কমপ্লিট করার পর দেখলাম তুলিগুলো সেই রকম আর ভালো থাকলো না। সেই জন্য আমি নতুনভাবে আবার নতুন কাজ শুরু করার আগে আমি আবার নতুনভাবে অর্ডার দিয়েছি। তোমাদেরকে দেখাই এই তুলিগুলো কেমন। যারা ভাবছো নেবে এবং যারা অলরেডি নিয়েছো তাদের সঙ্গে তো অবশ্যই ম্যাচ করবে আমার কথাগুলো। আর যারা ভাবছো নেবে তারা অবশ্যই নিতে পারো। আমি ব্যবহার করেছি, খুব কনফিডেন্টলি বলতে পারি তুলিগুলো নিঃসন্দেহে ভালো। এবার আমরা কাটিং করি, দেখি। প্যাকিংটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যেহেতু এতটা জার্নি করে আসে জিনিসগুলো, প্রোডাক্টগুলো। প্যাকিং যদি কোনো কারণে খারাপ হয় তবে অবশ্যই সেই তুলি ভালো হবে না, এবং হতেও পারে না। কিন্তু যেহেতু এরা নামি দামি কোম্পানি, স্বাভাবিকভাবে এদের প্যাকিংটা সেই রকমই থাকে। তুলির ওপর কোনো এফেক্ট পড়ে না। তবে যারা একদম বিগিনার অয়েলের, আমি বলবো তাদেরকে বাস্টোর না নিতে। তারা প্রাথমিক অবস্থায় এমনি লোকাল প্রোডাক্ট ব্যবহার করতে পারে। তবে এটা আমি মনে করি সেটা হচ্ছে ভালো পেন্টিংয়ের জন্য যে ভালো ব্র্যান্ডের প্রয়োজন এমন কিছু ব্যাপার না। সেক্ষেত্রে তোমার স্কিলটাই হচ্ছে সবথেকে আগে দরকার। তুমি যত প্র্যাকটিস করবে স্বাভাবিকভাবেই তোমার পেন্টিং ভালো হতে চলবে। আর আমি এইটা নিয়েছি মানেই যে তোমাকে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সেক্ষেত্রে যেটা দরকার সেটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে তোমাকে, এবং যত তোমার প্র্যাকটিস হবে তত পেন্টিং ভালো হবে। এই যে, আরে বাহ, সাবাস, দারুণ। দেখো, খুব সুন্দর প্যাকিং, এবং প্যাকিংটা তুমি ক্যারিও করতে পারবে। মানে এইটাকে তুমি যে কোনো জায়গায়, আউটডোরে বলো কিংবা কোনো ওয়ার্কশপে বলো কিংবা বাড়িতে কোনো কাজ করার সময় বলো, যে কোনো জায়গাতে তুমি কিন্তু এই প্যাকেটের ভেতরেই তুমি তুলিগুলো রাখতে পারবে, এবং বেশ তুলিগুলো কমফোর্টেবল জোনের মধ্যেই থাকবে। খুব সুন্দর ব্যবস্থাপনা। প্রথমে এইটাকে বাইরে দিয়ে বের করতে হবে, তারপর তুলিগুলো বেরিয়ে আসবে অটোমেটিক্যালি। বাহ, এই হচ্ছে বাস্টোর প্রোডাক্ট। বাহ, আমি কথা দিচ্ছি বন্ধু, খুব তাড়াতাড়ি আমার ইউটিউবে ডেমনস্ট্রেশন আমি দেব অয়েলে। খুব তাড়াতাড়ি দেখতে পারবে, এবং তার একটা কাজ প্রস্তুতি চলছে অলরেডি আমার। আমার পেন্টিং এক্সিবিশন থাকার জন্য আমি ইউটিউব চ্যানেলটাকে সেইভাবে অ্যাক্টিভ করতে পারিনি। তো এই বছর আমি পুরোপুরি অ্যাক্টিভ আছি ইউটিউব চ্যানেলে, এবং যারা ফলো করো আর কি, তারা অবশ্যই দেখতে পাবে আমার বিভিন্ন কাজ। এবং আমি এইটুকু বলতে পারি, যদি তোমরা স্কিপ্ট না করো তাহলে সত্যি শিখতে পারবে এবং জানতে পারবে। এই যে তুলিগুলো একটা সুন্দর ব্যাপার। তবে অয়েলে যত বড় হয় হ্যান্ডেল, স্বাভাবিকভাবেই কাজ করে ঠিক ততটাই আরাম পাওয়া যায়, এবং কাজগুলো খুব ভালো আসে, টোনগুলো খুব ভালো হয়। এটা কিন্তু অয়েলে বিশেষ বৈশিষ্ট্য, যদি তুলি ভালো হয়। এই যে বাস্টোর 10 নম্বর তুলি,
খুব সুন্দর, তোমরা অবশ্যই নিতে পারো গাইড। আমি গাইড করছি না যে এই কোম্পানি তোমাকে নিতে হবে, তুমি অন্য কোম্পানিও নিতে পারো। তবে আমি জেনারেলি ব্যবহার করেছি বাস্টো বারবার, আমি বলতে পারি যে নিঃসন্দেহে ভালো। আমি পেজও ব্যবহার করি বাস্টো কোম্পানি, ওয়াটার কালার আছে আমার বাস্টো কোম্পানি, নিঃসন্দেহে ভালো, নিতে পারো। থ্যাংক ইউ বন্ধুরা সঙ্গে থাকার জন্য। আর যদি ভালো লাগে আর নিয়মিত কোনো রকমভাবে ইনফরমেশান পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। থ্যাংক ইউ, দেখা হবে।